নমস্কার বন্ধুরা, দেখো পিঙ্কিস কিচেন অ্যান্ড ব্লগসের একটা নতুন রেসিপি আর মাছ দিয়ে। এই রেসিপিটা তোমরা এইভাবে ট্রাই করে দেখো, খেতে খুব ভালো লাগে। আর মাছের রেসিপি দেখতে হলে আমার চ্যানেলের এই রেসিপিতে চলে যেতে হবে এবং পুরো রেসিপিটা দেখে এইভাবে বানাতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আমি বানিয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা একটু রেসিপিটা দেখে নিও বন্ধুরা, দেখতে ভুলো না। খুব সুন্দর হয়েছিল রেসিপিটা। এইভাবে তোমরা আর মাছ খেয়ে দেখো, একদম মুখে স্বাদ লেগে থাকবে, যা ভোলা যাবে না কখনো। টাটা, বাই বাই বন্ধুরা।